চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে ইলেকট্রিক কেটলির প্রবলেম নিয়ে ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কেটলিটা টোটালি ডেড, কোনো কিছুই হচ্ছে না, ডায়ামও জ্বলছে না। তো মানে আলাদাভাবেও দেখিয়ে দিচ্ছি। এই যে লাইন আছে, দেখেন একবার লাইনটা আছে, কিন্তু কেটলি চলছে না। তো দেখা যাক কি প্রবলেম। তা এটা হচ্ছে মেন চোখটা, যেটা দিয়ে কেটলির লাইন ঢোকে। তো এখানে দুখানা পিন থাকে দুই সাইডে, একটা নিউট্রাল ফেস। ফুটোটা হচ্ছে আর্থিং। তো সেটা আমি আগে যে তারটা, সেই তারটা একবার দেখে নিই যে তারটা ঠিক আছে কিনা। তো তারের রেসপন্স আসছে, আরেকটা নেগেটিভ পজিটিভ দুটোই দেখে নিচ্ছি। তো তারের রেসপন্স আছে, তারে কোনো সমস্যা নেই। তো এটাকে সাইড করে রেখে এবার কেটলির দিকে যাচ্ছি। ওটা আমার সাইডেই থাক। এবার কেটলি প্রথমে যেটা চেক করবো আমরা, ফার্স্ট সুইচটা খোলার জন্য এখানে একটা নাট আছে, সেই নাটটাকে প্রথমে আমার খুলে নিতে হবে। নাটটা খুলে নেওয়ার পর এটাকে হালকা করে টান দিলে, কোনো তার হলো না, হালকা করে টান দিলে এটা খুলে আসবে। তা সুইচের নিচের দিক সাইড করে আরেকটা নাট ভোল্টেজ, তো সেটাতেও খুলে নিতে হবে। তো সুইচটা খুলে আসবে। সুইচটা পুরো তারটা কানেকশানটা আমি আগে আউট করে নিচ্ছি। তো সুইচটা আগে সাইডে রাখছি আমি। সুইচটা এমনি তো ঠিক আছে মনে হচ্ছে, যাই হোক সুইচটাকে সাইডে রাখছি। একটা টুকরো টান নেবে তোমরা, তার নিয়ে তারটাকে একটু ছুলে নেবে। তারটা ছুলে নেওয়ার পর 3-4 টুকরো নিয়ে ভালো করে পেঁচিয়ে ওটাকে কেটে নাও। বা তোমরা, আমি এটা শর্টে দেখাচ্ছি, তোমরা সহজভাবে যাতে করতে পারো। এটাকে মানে তারটা পেঁচিয়ে নিয়ে, মানে জাস্ট তোমরা যদি বাড়িটা করতে পারো সেই জন্য দেখাচ্ছি, এটা আমি অন্যভাবে করতে পারতাম। দেখো হুকের মধ্যে যে ফুটো, সেই ফুটোর মধ্যে একটা মাথা রাখছি, তারটার টুকরোটা ঢুকিয়ে দেখে না, ঠিক বুঝতে পারবে কী করতে চাইছি আমি। তাহলে লাইনটাকে শর্ট করলাম। শর্ট করার পর কেটলিটাকে বসিয়ে এবার লাইন দেবো, দেখা যাক জলে কিনা। তো কোনো রেসপন্সই নেই। তো এবার আমাকে যেতে হবে কি, ছেড়ে দাও এদিকটা। তার মানে সুইচটাও চেক করে নিই, চলো। সুইচটা কোনো প্রবলেম আছে কিনা একবার দেখে নিই। তো সুইচটা রেসপন্স দিচ্ছে না, মানে সুইচটা ঠিক আছে। তাহলে এবার আমাকে যেটা করতে হবে, কয়েলটা খুলতে হবে। তো এখানে 3খানা নাট আছে, তো 3খানা নাট খুলে নিচ্ছি। কেটলি সংক্রান্ত অনেক রকম প্রবলেম, সেই নিয়ে ভিডিও আসবে এরপরও। আজকে কেটলি নিয়ে এই ফার্স্ট ভিডিও করছি, এরপরও আরও ভিডিও আসবে। তো খোলা কমপ্লিট আমার। তোমার এই যে গোল টাইপের যেটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ফিলামেন্ট, যেটা গরম হয়, যে জলটাকে গরম করে মেন। এখানে দুখানা ওর কানেকশন করা আছে, সেখানে আমি একটা দুটো এগুলো একবার টেস্ট ল্যাম্প দিয়ে দেখে নেবো যে এটাতে ঠিক আছে না খারাপ হয়েছে। চলো দেখে নিই একবার। তো দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, তার মানে ফিলামেন্ট শর্টও নেই। তো এটা ঠিক আছে, তা এদিকটা ঘেটে লাভ নেই। এবার আরেকটা দিই যেটা চেক করা বাকি আছে, এখানে যে 3টে নাট আছে, এই 3টে নাট খুলে নিচ্ছি।
তারপর তোমাকে দেখাচ্ছি এই জায়গাটাও আরেকটা চেক করার ব্যাপার আছে, সেটা দেখাচ্ছি। টিনের আগে খুলে নিই। এখানে দেখো 3খানা তার এসছে। এবার এল এন এর আগের এক্সটেনশন বোর্ডে আমি তোমাদের বলেছিলাম এল এন এর ব্যাপারটা। এল মানে লাইন আর এন মানে নিউট্রাল, আর মাঝখানে হচ্ছে আর্থিং। তো এবার আমাকে যেটা করতে হবে, দেখো নিচের দিক করে পিনগুলো দেখতে পাচ্ছ, একটা পিন যেটা এন আছে সেটা একটু ভেতর দিয়ে বেশি ঢুকে আছে। তো টেস্টার দিয়ে পিনগুলোকে একটু হালকা হালকা করে চেপে দেবো, বেশি জোরে না, হালকা হালকা, কারণ পিনটা ভেঙে গেলে আবার তোমরা মুশকিলে পড়বে। হালকা করে চেপে দিয়ে এবার একবার আমি লাগিয়ে দেখবো যে এটা রেসপন্স করছে কিনা। তো সুইচ যখন লাগাচ্ছি ওটা শর্টই রাখছি। এবার লাইনটা দিয়ে একবার দেখা যাক যে মেশিনটা চলছে কিনা। তো দেখতেই পাচ্ছ যে এটা এবার কাজ করা শুরু করেছে। এবার একটু সুইচটাও একবার দিয়ে চেক করে নিই যে সুইচ দিয়ে সেটা চলছে কিনা। তো সুইচ দিয়েও রেসপন্স করছে। তো মেন প্রবলেমটা এখানটাই ছিল। এটাকে আমি টেস্টার দিয়ে একবার একটু ভালো করে চেপে দেব। বেশি গায়ের জোর দেখাবে না, কালে কিন্তু পিন যদি একবার ভেঙে যায় সমস্যায় পড়বে। তো চলো এভাবে না লাগিয়ে আরেকটা এভাবে লাগিয়ে, এটা সহজ হবে লাগানোটা। এখানে বসিয়ে তারটা প্যাচভাবে এসছে সেভাবে ঢুকিয়ে ওপর দিয়ে ঢাকনাটাকে লাগিয়ে ঠিকমতো পজিশন মতো বসিয়ে বসে গেলে পেছনে 3টে নাট বোল্ট, সরি এটা নাট বোল্ট বলছি, একটু ভুল বলছি, যাই হোক তোমরা একটু বুঝে নিও, নাট বোল্ট বলাটা একটু ভুল হচ্ছে আমার। 3টে একটু টাইট করে তারপরে কয়েলের যে ঢাকনা সেটা ফিটিং করে বলবো। ঠিক যেভাবে খুলেছিলাম ঠিক সেভাবেই ফিটিং করব। ইলেকট্রিক কেটলির অনেক রকম সমস্যা হয়। তা ইলেকট্রিক কেটলির নানা রকম সমস্যার নিয়ে ভিডিও আমি বানাবো এরপরে। তো সুইচটাও লাগিয়ে দিচ্ছি, যেমন নাট বল্ট ছিল দেখিয়েছিলাম আগে। আচ্ছা এটা দেখে না, এখানে সুইচটা একটা ব্যাপার আছে, দেখো দুখানা হুকের ভেতর লক, এক দুটো লকের মধ্যে নিচের দিক দিয়ে কিন্তু সুইচটা ঢুকবে, ঠিক আছে? এটা একটু দেখে নেবে, তারপরে নাট বল্টটা টাইট হবে। দুখানা হুকের নিচ দিয়ে ঢুকবে, তারপরে এটা না হবে, এটা লকটা হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার একটু কমেন্ট করে দেবে, এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। সুইচের ইয়েটাও লাগিয়ে দেবো, সুইচটাও লাগিয়ে দেবো, তারপর ঢাকনাটা লাগিয়ে দিয়ে পুরোটা ফিটিং করে তোমাদের দেখাচ্ছি। তারপর তো ঢাকনাটা বসিয়ে নিচের দিকে একটু চেপে নাট বোল্ট লাগিয়ে দিলে হয়ে যাবে। তো এবার তোমরা দেখো যে এটা ঠিকমতো কাজ করছে কি না। অন অফ, এটা পুরোপুরি কাজ করার জন্য রেডি। বাই।